তো রাধে রাধে বন্ধুরা, তোমাদের সকলকে বিশ্বাস এডুকেশনে স্বাগত। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে। তোমরা সকলেই জানো দুর্গাপুজোর আগে আমাদের গ্রুপ সি এবং ডি এর রেজাল্ট ঘোষণা হওয়ার কথা আমরা শুনেছি, ঠিক আছে, নিউজের মাধ্যমে বা আমাদের যে শিক্ষামন্ত্রী আছে ওনার মাধ্যমে। তো এবার প্রশ্ন এসে যায় যে গ্রুপ সি যেটা আছে না, তার কি আছে না, টাইপিং টেস্ট আছে। এবার টাইপিং টেস্টটা তুমি কি করে মোবাইল বা তোমার যদি ল্যাপটপ থেকে থাকে তুমি কিভাবে দেবে, দেখো আমি সিম্পল ওয়েতে তোমাদের দেখিয়ে দেবো। তো এইগুলো ফলো করে তোমরা আজ থেকে লেগে পড়ো টাইপিং টেস্ট দিতে, ঠিক আছে। কিচ্ছু লাগবে না, মোবাইলের একটু নেট লাগবে, যদি মোবাইল থেকে একটু নেট লাগবে, একটা কিবোর্ড তোমরা কিনে নেবে। নর্মাল কিবোর্ড আমার কাছে আছে একটা, আমি দেখাচ্ছি, দেখো এরকম যে কোনো একটা কিবোর্ড নিয়ে নেবে, তারপরে সেটাকে কানেক্ট করে নেবে। তোমার যদি ল্যাপটপ থাকে তো এটা দিয়ে কানেক্ট হয়ে যাবে, আর না হলে তুমি কি করবে না হলে তুমি এরকম একটা ইউএসবি কিনে নেবে, ঠিক আছে। তো ওটিজি কিনে নেবে, তো এটা দিয়ে তুমি কানেক্ট করে নিতে পারবে, ঠিক আছে। তো আমি বলছি কি করে গুগল থেকে তোমরা সেটা অ্যাক্সেস করতে পারবে। দেখো সিম্পল ওয়ে কী করবে তোমরা না, ফার্স্টে ক্রোম খুলে নিলে, ঠিক আছে। ক্রোমে লিখবে স্পিড অনলাইন টাইপিং টেস্ট ইন ইংলিশ। এই যে প্রথম ওয়েবসাইটটা এসছে এটা ক্লিক করে দেবে। এখানে তুমি বিভিন্ন রকমের ওয়েবসাইট পেয়ে যাবে, ঠিক আছে। দেখো 1, 2, 3, 4, 5টা, তোমরা যে কোনো একটাতে ক্লিক করে দিলে, ঠিক আছে। তারপরে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কি করে টাইপিং টেস্ট করতে পারবে তোমরা, ঠিক আছে। চলো, এটা তো একজন ভাই টাইপিং টেস্ট প্র্যাকটিস করছিল তার সেটা, ঠিক আছে। নর্মালি তুমি যখন এই পেজটা খুলবে না, তোমার এরকম একটা ইন্টারফেস আসবে। এবার আমি তোমাকে টাইপিং করিয়ে আমি কিছুটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি কিছুটা টাইপিং করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। সাপোজ 5 মিনিট টাইপিং করে আমি তোমাদের দেখে দিচ্ছি আমার টাইপিং স্পিডটা কত, তোমরা কি করে টাইপিং করবে এবং কিভাবে টাইপিং করলে তোমাদের হেল্প হবে, ঠিক আছে। তো বেসিক্যালি তোমাদের 10 ফিঙ্গার্সে ইউজ করতেই হবে, ঠিক আছে। এটা মাস্ট, নাহলে তোমার টাইপিং স্পিড বাড়বে না। আর যতটা চেষ্টা করতে হবে না দেখে টাইপিং করার, স্ক্রিনের দিকে না তাকানো। তো এগুলো করতে গেলে কী করতে হয় আমি অন্য একটা ভিডিওতে কী করে টাইপিং করতে হয় ওগুলো আমি দেখিয়ে দেবো। তো আজকে আমি যেটা করছি সেটা টাইপিং করে দেখিয়ে দিচ্ছি যে আমি কীভাবে টাইপিং করতে পারি, টাইপিং স্পিড কীরকম, ঠিক আছে। মেনলি যেটা লক্ষ্য রাখবে তোমরা সেটা হচ্ছে অ্যাকুরেসির ওপর ধ্যান দেবে, ঠিক আছে। অ্যাকুরেসিটা ঠিক রাখবে, ঠিক আছে। তো চলো টাইপিং টেস্টটা শুরু করা যায়। কী বলছে দেখো, ইন টুডেস increasingly hectic and stressful মেনলি গ্রুপ সিতে কি হয় না 20 লাগবে, বেশি না, কিন্তু টাইপিং স্পিড 20 হলে হয়ে যাবে, ঠিক আছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমার স্পিডটা, ঠিক আছে। এটা যদিও 5 মিনিটে, কিন্তু পরীক্ষায় তোমাদের কিন্তু 5 মিনিট থাকবে না, সেটা থাকবে 10 মিনিট, ঠিক আছে। একটু লক্ষ্য রাখো কী করে করছি আমি, ঠিক আছে। দেখো অনেকে তোমাকে পুরো টাইপিং করে দেখাবে না, আমি তাও আমার যে টাইপিংটা সেটা আমি দেখাচ্ছি, ঠিক আছে। দেখো আমার টাইপিং শেষ হয়ে গেলে তোমরা বুঝতে পারবে আমি কি পাস করতে পারি কি, দেখি যে 20টা টাইপিং পার WPM লাগে সেটা আমি আনতে পারি কিনা দেখি, ঠিক আছে। নর্মালি আস্তে আস্তে টাইপিং করলে তুমি এটা অ্যাচিভ করে নিতে পারবে, খুব একটা কঠিন জিনিস না, ঠিক আছে। শুধু কিছু জিনিস প্র্যাকটিস করতে হবে, তাহলে তুমি পেরে যাবে, ঠিক আছে। একদম ঘাবড়ালে হবে না, জাস্ট আস্তে আস্তে করে গেলে তুমি, আমি মনে করি যে 20টা কোনো ব্যাপারই না, ঠিক আছে। দেখো প্রায় 3 মিনিটের কাছে আর বাকি আছে, একটু দাঁড়িয়ে যাও তোমরা, তাহলে বুঝতে পারবে যে আমি এত আস্তে টাইপ করছি তাও আমার কত টাইপিং স্পিড হচ্ছে, ঠিক আছে। তোমরা
তাহলে বুঝতে পারবে, তোমরা কনফিডেন্স পাবে, ঠিক আছে। তো একবার দেখে নাও, দেখো আমারও ভুল হচ্ছে না তা না, ঠিক আছে। দেখো আর 2 মিনিট বাকি আছে মাত্র, তোমরা দেখতে পাবে 5 মিনিট আমার টাইপিং স্পিডটা কত হচ্ছে। পরীক্ষার হলে কিন্তু 5 মিনিট থাকবে না, আমি বারবার বলছি যে ওটা কিন্তু 10 মিনিট থাকবে, ঠিক আছে। তো চলো, হয়ে এসছে, একটু দাঁড়িয়ে যাও, তাহলে তোমরা টাইপিং স্পিডটা দেখে নিতে পারবে। দেখো আমি খুব স্পিডে যে টাইপিং করছি তা কিন্তু না, ঠিক আছে। আবার অ্যাকুরেসি যে আমার ভুল হচ্ছে না তা কিন্তু না। দেখো তোমরা কনফিডেন্স পাবে যদি শেষ পর্যন্ত থেকে যাও, টাইপিংটা দেখে নাও, তো তোমরা কনফিডেন্স পাবে যে কী করে টাইপিং, এরকম করে টাইপ করলেও তোমরা কী করবে না, পাস করতে পারো, ঠিক আছে। আমি অ্যাকুরেসি সবই দেখাবো। এবার চেষ্টা করবে কি না ভুল যত কম করা, তত তোমার স্পিডটা ভালো থাকবে, ঠিক আছে। আস্তে আস্তে টাইপ করো তাও ঠিক আছে, কিন্তু ভুলটা কম করার চেষ্টা করবে, দেখবে তোমার স্পিড এমনি নর্মালি পাস করে গেছে, ঠিক আছে। গ্রুপ সি বা যেসব আছে যে ক্লার্কশিপ বলো টাইপিং লাগে, নর্মাল কোনো ব্যাপার না। দেখো নর্মালি এরপরে কী দেখাচ্ছে, দেখো আমার টাইপিং স্পিডটা তোমাদের একবার দেখিয়ে দিই, ঠিক আছে। টাইপিং স্পিডটা কত তুমি একবার দেখে নাও। ব্যাপারটা দেখো, আমার টাইপিং স্পিড দেখো, ইয়োর স্পিড ওয়াজ 40 WPM, মানে ওয়ার্ডস পার মিনিট। দেখো এখানে টাইপিং স্পিড 40 দেখাচ্ছে, কিন্তু তোমার গ্রুপ সিতে কত লাগবে বলো তো, 20। আর এখানে অ্যাকুরেসি 97% দেখাচ্ছে, যে অ্যাকুরেসি তোমার লাগবে 95%। অর্থাৎ আমি যেভাবে টাইপিং করছি তার থেকে অর্ধেক স্পিডে যদি তুমি টাইপ করতে পারো। আমি কিন্তু খুব একটা জোরে টাইপিং করিনি, ঠিক আছে। তো তুমি ইজিলি কী করবে না, গ্রুপ সি এর যে টাইপিংটা সেটা পাস করে যাবে। আর তোমরা যেন টাইপিং পাস করে গেলে অনেক অ্যাডভান্টেজ পাবে, কারণ ডাকেই দুগুণ, টাইপিং সকলে পাস করতে পারে না। টাইপিং পাস করলে তোমার চাকরিটা পাওয়ার একটা অনেক বড় সুযোগ হয়ে আসে। তো এই যে আমি যেরকমভাবে দেখালাম এরকমভাবে তোমরা টাইপিং টেস্ট করতে পারো, ঠিক আছে। তো আজ থেকে তোমরা একটা কিবোর্ড নিয়ে নাও এবং টাইপিং টেস্ট শুরু করে দাও। তো আজকে এইটুকুই। তো চ্যানেলটি যদি ভালো লাগে বন্ধুদের রেফার করবে এবং সাবস্ক্রাইব করে দেবে। চলো আমাদের এটা এখন স্টপ করতে হবে।